হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। HP 15AY041TX ল্যাপটপের হার্ড ডিস্ক, র্যাম, বায়োস, ব্যাটারি ডিসঅ্যাসেম্বল এবং অ্যাসেম্বল করা দেখাবো। সাথে থাকবেন। প্রথমেই ব্যাটারিটি খুলে নিব, তারপর সবগুলো স্ক্রু খুলে নিব। এখানে দুই পাশে দুটি স্ক্রু আছে, এই দুটি খেয়াল রাখতে হবে। এগুলো না খুলে যদি কভার খোলার চেষ্টা করেন সেই ক্ষেত্রে ভেঙে যেতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। অবশ্যই এই দুটা খুলে নেবেন। সবগুলো স্ক্রু খোলা হলে রাবারের একটা রিমুভার দিয়ে এরকম তিন পাশে এইভাবে ঢুকিয়ে দিয়ে জোরে টান দিতে হবে, তাহলে এগুলো সবগুলো খুলে যাবে। এভাবে কটকট করে শব্দ করে সব খুলে যাবে। চতুর্দিকে এটা করতে হবে। খুলে গেল সবগুলো। এগুলো ছোট ছোট লক করা থাকে, এগুলো আটকানো থাকে। এগুলো এভাবে টান দিলে খুলে যায়। এই কোণাটায় একটু আটকে আছে, তো যদি না খুলতে চাই তাহলে সেই পাশটা একটু রাবারটা দিয়ে আরেকবার একটু প্রেস করবেন, খুলে যাবে। তারপর উপর থেকে হালকা করে এভাবে টান দিলেই খুলে যাবে। ল্যাপটপের ভিতরে যদি কোনো ময়লা থাকে সেগুলো অবশ্যই পরিষ্কার করে নেবেন। এখানে র্যাম আছে 8 GB। যদি আরও বাড়িয়ে নিতে চান তাহলে এই যে স্লট আছে, এই স্লটে বাড়িয়ে নিতে পারবেন। দুই পাশ এভাবে টান দিবেন, খুলে যাবে। যদি র্যামের সমস্যা থাকার কারণে রান না করে সেই ক্ষেত্রে একটু পরিষ্কার করে নেবেন, তারপর এভাবে লাগিয়ে দিবেন এবং নিচের দিকে একটু প্রেস করবেন, লাগিয়ে যাবে র্যাম। এখানে আর একটা র্যাম লাগানো যাবে। এটা হচ্ছে বায়োস ব্যাটারি। বায়োস ব্যাটারি নষ্ট হলে ডেট টাইম ঠিক থাকে না এবং স্টার্ট হওয়ার সময় এরর মেসেজ আসে। তো এটা এভাবে খুলতে হবে, প্রেস করলে খুলে যাবে। তো লাগানোর ক্ষেত্রে একই, এভাবে আগে ঢুকে নেবেন সামনের অংশটা, তারপর নিচ থেকে প্রেস করবেন। হার্ড ডিস্কে সমস্যা থাকলে কম্পিউটার রান হতে গিয়ে রান করে না, এবং উইন্ডোজের সমস্যা থাকলেও এমন হয়। তো হার্ড ডিস্কের স্ক্রু খুলে নিব। স্ক্রু খুলে নেওয়ার পর হার্ড ডিস্কে যে কেবল থাকে, সাটা কেবল, সেটা খুলে নিব। এভাবে খুলব এবং ঠিক এভাবেই লাগিয়ে নিব। যদি এসএসডি এখানে লাগাতে চাই বা হার্ড ডিস্কে যদি লাগাতে চাই, এভাবে আবার পুনরায় লাগিয়ে নিব। তো এভাবে র্যাম, হার্ড ডিস্ক বা বায়োস ব্যাটারি পরিবর্তন করতে পারবেন।
তো এগুলো খোলার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। হার্ড ডিস্ক আবার লাগিয়ে নিয়ে স্ক্রুগুলো লাগিয়ে নেব। এগুলো অ্যাসেম্বল করার পর আমরা ল্যাপটপটি স্টার্ট করব। স্টার্ট হচ্ছে। তো এভাবে আপনারা হার্ড ডিস্ক, র্যাম বা বায়োস ব্যাটারি পরিবর্তন করতে পারেন বাসায় এই ধরনের ব্র্যান্ডের ল্যাপটপ অতি সহজেই। তো এগুলোর জন্য বাহিরে সার্ভিস সেন্টারে যাওয়ার দরকার নেই, অযথা সময় নষ্ট করার দরকার নেই, নিজে নিজে কাজ করার মজাই আলাদা। তারপর কভারটি লাগিয়ে নিব এবং স্ক্রুগুলো লাগিয়ে নিব। এই ছিল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।